আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন একটি বছরে সবাইকে স্বাগত। আজকে ২০২৩ সালের ১ম দিন। তো আজকে খাবার ভিডিওটা মেক করেছি। আর ভিডিওটা হয়তোবা ৪-৫ দিনের মধ্যে আপলোড হয়ে যাবে। তো নতুন দিনে আপনার এখন ভিডিও শুট করছি, কিন্তু কারেন্ট নেই। কারেন্টটা চলে গেছে। কিন্তু এর মধ্যেও মোটামুটি চেষ্টা করছি যতটুকু পারা যায়। তো এই বিষয়টা আপনারা মাথায় নিবেন না। হট করে কারেন্ট আসতেও পারে, নাও আসতে পারে, সেটা শিওর না। তো আর কথা বাড়াবো না, খাবারে চলে যাব। দেখতে পাচ্ছেন দেশি মুরগি, নতুন আলু দিয়ে লাল ঝোল, পাশে রয়েছে বেগুন ভাজা, সাথে রয়েছে আলুর কাটলেট, সালাদ, নতুন চালের পোলাও। তো আমরা এখন খাবারটা শুরু করব দেরি না করে, যেহেতু লোভনীয় খাবার। ফার্স্টে আমরা পোলাওটা বেগুন ভাজা দিয়ে খাবো। বেগুন ভাজা নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ করব। বিসমিল্লাহ। বেগুন ভাজাটা মজা হয়েছে। আর পোলাওতে আপনার মটরশুঁটি ইউজ করা হয়েছে, এই যে মটরশুঁটি। এখন এই যে আলুর কাটলেটটা খাবো। বিভিন্ন ময় মশলা দিয়ে করা হয়েছে আলুর কাটলেটটা, দেখতে পাচ্ছেন। তো এই ধরনের আপনার আলুর টিকা খেতে যেরকম সুস্বাদু, দেখতেও কিন্তু খুব সুন্দর হয়ে থাকে। আর এটা শুধু শুধু খাওয়া যায়, এটা শুধু শুধু খাওয়ার টেস্টটাও কিন্তু অন্যরকম। আর এটা গরম গরম ভাজা আর খাওয়া, এটা তো তুলনাই হয় না। খাবারটা পুরাই জমে গেছে। একটু দেশি লেবুর রস নিয়ে নিচ্ছি। লেবুর রসটা আসলে খাবারের স্বাদটা বাড়িয়ে দেয়। অনেকে পছন্দ করে, অনেকে করে না, কিন্তু আমার কাছে ভালোই লাগে। মশলাদার আলু সম্পূর্ণই। নতুন ধনেপাতা, পেঁয়াজ, গোলমরিচ, শুকনো মরিচ ভিতরে দেওয়া হয়েছে। এখন দেশি মুরগিটা নিয়ে নিব। দেখতে পাচ্ছেন ঝোলটা কত সুন্দর হয়েছে।
দেশি মুরগির রানের পিস, আলু, এটা টাক রানের মাংস বলে, এটা খেতে খুব সুস্বাদু। আর এক পিস মাংস রয়েছে, গোটা ঝোল। আর ধরার আগে দেখতেই পাচ্ছেন কি সুন্দর কোষ কোষ খুলে আসছে। এখন ঝোল নিয়ে নিব। এটা খাবার সিস্টেমটা হচ্ছে এরকম, আলুটাকে ফার্স্টে নিবেন, এইভাবে রাইসে ভাঙবেন, ভেঙে এইভাবে মাখবেন, তারপরে একটু নরম তুলতুলে মাংস নিবেন, নিয়ে এইভাবে কিছু সালাদ দিবেন, তারপরে মুখি দিয়ে দিবেন। অসাধারণ লাগবে। দেশি মুরগির ঝোলটাই কিন্তু খুব মজা। দেশি মুরগির ঝোল দিয়ে মাখো মাখো করে খেতে ভালো লাগে। রানটা খাবো। লাল লাল মুরগির মাংস, ভিতরে দেখতে পাচ্ছেন লাল লাল মুরগির মাংসটা খুব টেস্ট হয়েছে। একটু লেবুর রস নিয়ে নিচ্ছি। খাবারটা আস্তে আস্তে শেষ করব। ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। শাকির ফুড ফ্যাক্টরির পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।